গুড আফটারনুন ফ্রেন্ডস, বর্ণালীর গ্রামীণ হেসেলের আরও একটি পর্বে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি গুড়ি কিংবা আটা ময়দা ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে একটা পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো দুধপুলি। এই দেখো, এই দুধপুলি আমি বানিয়েছি শুধুমাত্র সুজি দিয়ে। তো চলো দেখাই তোমাদেরকে এটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি। এখানে আছে চিনি, এটা দুধ, এখানে আছে সুজি, এটা নারকেল, লবণ আর তেজপাতা আর 3টে এলাচ আমি নিয়েছি, এটা ফাটিয়ে নিয়েছি। প্রথমে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি পুলির জন্য। পুলির যে পুর, সেই পুরে আমি নারকেল দেব। তো নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। অনেকে এটা সন্দেশ দিয়েও করতে পারো। এইবার সুজির ডো তৈরি করার জন্য আমার গরম জল লাগবে, সেজন্য আমি কড়াইয়ে জল দিয়ে একটু গরম জল করে নিচ্ছি। হয়ে গিয়েছে জল গরম, নামিয়ে নিচ্ছি। গরম জলের মধ্যে একটু লবণ মিশিয়ে নিচ্ছি। এইবার কড়াইয়ে আমি সুজিটা ভেজে নিচ্ছি। সুজিটা বেশি যে লাল লাল করে ভাজবো তা নয়, হালকাই ভাজবো, যেন লাল ভাব না আসে সেইভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি সুজিটা ভেজে নিচ্ছি। হয়ে গিয়েছে ভাজা। এবার যে আমি জল গরম করেছিলাম সেই জল গরমটা অল্প অল্প করে সুজিতে দিয়ে আমি সুজির একটা ডো তৈরি করে নিচ্ছি। একসাথে অনেক জল দেব না, প্রয়োজন মতো অল্প অল্প করে দিতে হবে। একটু বেশি টাইট হয়ে গেছে, তো সেই জন্য আমি আর একটু জল দিয়ে নিচ্ছি। তো দেখো, আমার ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এইবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন প্রচণ্ড গরম আছে, এখন মাখানো যাবে না, তো ঠান্ডা হোক, সেই ফাঁকে আমি নারকেলের পুরটা রেডি করে নিই। এখানে নারকেল দিলাম আর এতে পরিমাণ মতো চিনি দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে পুরটা আমি রেডি করে নিচ্ছি। হয়ে গিয়েছে পুর, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার সে হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হতে থাক আর এদিকে আমি পুলিগুলো তৈরি করে নেব। ডোটা অনেকটা ঠান্ডা হয়ে আছে, এখনও গরম আছে। এই গরম ভাব থাকতে থাকতে এটাকে মাখাতে হবে, তবে যে প্রচণ্ড গরম সেটা আর নেই, হালকা গরম আছে। একটু ভালো করে মাখিয়ে এবার আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার এইভাবে হাতেই ট্যাপ করে এটাকে একটা লুচির শেপ এনে এর মধ্যে আমি পুর ভরে দিচ্ছি। ভালো করে মুড়ে নিচ্ছি যাতে বেরিয়ে না আসে। ভালো করে মুড়ে না নিলে বেরিয়ে আসবে বা ফেটে যাবে। এবার আমি এতে একটু ডিজাইন করছি যাতে দেখতে ভালো লাগে। দেখো, এইভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। দেখো, হয়ে গিয়েছে সব। এইবার আমি এটাকে ভাপানোর জন্য এই যে হাঁড়িতে জল রেখেছিলাম, গরম হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢেকে দেবো। এটা বেশিক্ষণ লাগবে না, চালের গুঁড়ি কিংবা আটা ময়দা দিয়ে করলে যতটা সময় লাগে অত সময় লাগবে না। 3 থেকে 4 মিনিটের মধ্যে এটা ভাপানো হয়ে যাবে। দেখো, একদম হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এবার কড়াটা বসিয়ে দিলাম, দুধটা রেডি করছি, দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা ফুটে গিয়েছে, এবার এতে চিনি দিয়ে দিলাম। তোমরা চিনির পরিবর্তে এখানে পাটালি ইউজ করতে পারো। পাটালি ইউজ করলে এর টেস্ট খুব ভালো লাগবে আর কালারটাও খুব সুন্দর আসবে। আমার পাটালি নেই, সেজন্য আমি চিনি ইউজ করছি। এবার এতে তেজপাতা আর এলাচ, 3টে এলাচ নিয়েছিলাম, ফাটিয়ে নিয়েছি, এগুলো এতে দিয়ে দিলাম। এলাচের জন্য এর গন্ধটা খুব সুন্দর আসবে। দুধ ভালো করে ফুটে গেছে, অনেকটা গাঢ় হয়ে এসছে। এই অবস্থায় আমি পুলিগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে 5 মিনিট মতো আমি এভাবে ফুটিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো তোমরা জানিও কেমন লেগেছে।